আমরা নিজেরাই যদি চাই বা নিজেরাই একটু নলেজ রাখি তাহলে ঠিক এইরকম ছোট্ট একটা ফ্রিজ আমরা নিজেরাই তৈরি করে নিতে পারি। এবং ফ্রিজটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ছোট, বাট এটা আসলে কাজের। এরকম ছোট্ট একটা ফ্রিজ আপনি আপনার নিজের জন্য আসলে কিভাবে তৈরি করে নেবেন, এটা আজকে আমাদের এই ভিডিওতে টোটালি টিউটোরিয়াল আকারে আমি আসলে দেখিয়ে দেবো, যেখানে এই ফ্রিজটা তৈরির টোটালি মেকিং প্রণালী আসলে বর্ণনা করা হবে এবং টোটালি ভিডিও আকারে দেখানো হবে। তো আপনারা চাইলে নিজেরাও খুব সহজে এরকম একটা ফ্রিজ বানিয়ে নিতে পারবেন। তো তার আগে বলে নিচ্ছি এই ফ্রিজটা আসলে তৈরি করতে আপনার কেমন পরিমাণ খরচ হতে পারে। তো এই ফ্রিজটা আসলে আমার তৈরি করতে খরচ হয়েছে 700 টাকার মতো। তো আপনাদের ক্ষেত্রে আর একটু বেশি লাগতে পারে, কারণ অনেক জিনিসই রয়েছে যেগুলো আমার বাসায় আগে থেকেই ছিল। তো সেই ক্ষেত্রে দেখা গেছে আমার ওখান থেকে খরচটা কিছুটা কমে গিয়েছে। তারপরেও যদি সর্বসাকুল্য আপনার হয়তোবা 1000 টাকার মতো খরচ হবে এবং 1000 টাকার বিনিময়ে আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন একটি ফ্রিজ। এই ফ্রিজটি তৈরি করার একটা টিউটোরিয়াল অলরেডি আমি আমার চ্যানেলে দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটাতে আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বা অনেকে আমাকে মেসেজ করেছেন যে বিষয়গুলো আপনারা খুব ক্লিয়ার বুঝতে পারছেন না, অনেক জিনিস নিয়ে হয়তো আপনাদের ভিতরে কনফিউশন ছিল। তো এই জন্য আমি টোটালি নতুন করে আরেকটা টিউটোরিয়াল তৈরি করলাম, যে টিউটোরিয়ালে একেবারে সম্পূর্ণ জিনিসটাকে ডিটেইলে আসলে ভেঙে ভেঙে বলা হয়েছে এবং আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে কিভাবে আসলে এই কাজটা করতে হবে। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। এই ধরনের মজার মজার হোমমেড ডিভাইসের টিউটোরিয়াল এবং টেক রিলেটেড যাবতীয় যত ভিডিও রয়েছে এগুলো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশেই থাকুন। তো এই মুহূর্তে আপনারা দেখছেন স্যামজন, আর আমি স্যাম আছি আপনাদের সাথে। তো ফ্রিজটি তৈরি করার জন্য প্রথমে আমরা যে কাজটা করব, ফ্রিজের একটি অবকাঠামো তৈরি করব, অর্থাৎ ফ্রিজের মতো দেখতে এরকম একটা বক্স আমরা তৈরি করব। আর এর জন্য আমরা বেছে নিয়েছি পিভিসি বোর্ড, অর্থাৎ প্লাস্টিকের বোর্ড। এই বোর্ডগুলো আপনারা যে কোনো বড় হার্ডওয়্যারের দোকানে বা বোর্ডের যে দোকানগুলো রয়েছে এগুলোতে পেয়ে যাবেন। তো আপনি যে শেপে বা যে সাইজে আসলে ফ্রিজটা বানাতে চাচ্ছেন সেরকমভাবে বোর্ডগুলো খুব সহজেই আপনি কেটে নিয়ে এগুলো আঠা দিয়ে জুড়ে আপনি এই বক্সটা তৈরি করবেন। এর জন্য আপনারা সলিউশন গামটা ইউজ করতে পারেন, এটা দিয়ে খুব সহজেই আপনারা এই বক্সটা তৈরি করতে পারবেন। আর এই বোর্ডগুলো আসলে এন্টিকাটার দিয়ে কাটা যায় বা যে কোনো ব্লেড দিয়েও কাটা যায়, সেই ক্ষেত্রে খুব সহজেই আপনি এরকম একটা বক্স তৈরি করে নিতে পারবেন। এই বক্সগুলো তৈরি করতে আপনাকে খুব বেশি সমস্যা হবে না, খুব সহজেই এটা তৈরি করতে পারবেন। এরপরে আপনি চাইলে এটাতে কিছু ছোটো ছোটো পিন ইউজ করতে পারেন, যার ফলে বক্সটা আরও বেশি শক্ত হবে। তো এখন আপনারা যেমন দেখতে পাচ্ছেন এরকম বক্স তৈরি করতে হবে এবং এই বক্সে অর্থাৎ ফ্রিজের দরজা তৈরি করার জন্য আপনি এখানে একটা ক্লাম ইউজ করবেন। এই ক্লামগুলো হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়, দুইটা ক্লাম ইউজ করে জাস্ট ভিডিওর মতো করে এভাবে বসিয়ে দিলেই চলবে। সেই ক্ষেত্রে আপনি ফ্রিজের একটা প্রপার দরজা পেয়ে যাবেন এবং খুব সহজে আপনি ফ্রিজটাকে খোলা বা অফ করতে পারবেন। এরপরে ফ্রিজের ভিতরের অংশটাকে আসলে যাতে তাপমাত্রাটা ধরে রাখতে পারে এর জন্য ব্যবহার করবেন ককশিট। এই ককশিটগুলো তো আপনারা জানেনই যে হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। এই ধরনের ককশিট বা সাদা যে ফোমগুলো রয়েছে এই ফোম দিয়ে টোটালটা ভিতরের অংশটা কভার করে ফেলবেন। ভিতরের অংশটা কভার করলে যে জিনিসটা হবে, আপনারা হয়তো বিভিন্ন জায়গায় দেখেছেন যে এই ধরনের বক্সগুলোতে আসলে বরফ দিয়ে মাছ রাখা হয়ে থাকে বা বিভিন্ন ধরনের জিনিসগুলো রাখা হয়, সেই ক্ষেত্রে 2-3 দিনও কিন্তু এটার ভিতরে রাখা যায়। তো এটার বিষয়টা হচ্ছে যে আসলে এখান থেকে তাপমাত্রা বাইরে বের হতে পারে না বা বাইরের তাপটা আসলে ভিতরে ঢুকতে পারে না। তো আপনাকে এই কাজটা করতে হবে এবং পিছনের দিকে এরকম একটা অংশ ফাঁকা রাখতে হবে। তো আমাদের ফ্রিজটিকে ঠান্ডা করার জন্য আমাদের লাগবে হচ্ছে এই পার্টসটি, এটার নাম হচ্ছে পিল্টার। এর যে বৈশিষ্ট্য, এর কাজ হচ্ছে এর একটা পাশ প্রচণ্ড পরিমাণ ঠান্ডা হয় এবং অন্য পাশটা প্রচণ্ড পরিমাণে গরম হয়। তো এর যে সাইডটা ঠান্ডা হয় এই সাইডটি আমরা আসলে ফ্রিজটিকে ঠান্ডা করার জন্য আমরা ব্যবহার করব এবং অন্য পাশ যেহেতু অনেক বেশি গরম হয় এই পাশের হিটটাকে আপনাকে আসলে বের করে দিতে হবে যাতে এই হিটটা ফ্রিজের ভিতরে না ঢুকে যায়, এই ব্যবস্থা করতে হবে। এবং এর জন্য আমরা ব্যবহার করব হিটসিং। হিটসিং দিয়ে আমরা আসলে এখান থেকে এর যে এক্সট্রা যে গরম পার্টটা রয়েছে এই পার্টটাকে আমরা আসলে বাইরের দিকে বের করে দেবো। ঠিক যেভাবে আসলে এসি কাজ করে থাকে, এসিতে আসলে দেখা যায় যে রুমের ভিতরটাকে ঠান্ডা করে এবং রুমের যে গরমটা এইটা কিন্তু বাইরের আরেকটা ফ্যান যে বাইরের যে সাইডটা রয়েছে ওই সাইড দিয়ে কিন্তু গরম হাওয়া বের হয়, ঠিক সেই জিনিসটি আসলে এখানে কাজ করবে। তো এর জন্য আমরা যে কাজটা করব, ফ্রিজের ভিতরের দিকটাতে আমরা এই যে পিল্টার পার্টসটা ছিল এইটার যে সাইডটা ঠান্ডা সেই সাইডটা ভিতরের দিকে রাখবো এবং বাইরের দিকে রাখবো হচ্ছে যে সাইডটা গরম। তো এই পিল্টারটাকে ঠান্ডা করার জন্য আমরা ব্যবহার করব এইরকম একটা হিটসিং এবং যার উপরে আমরা পেস্ট দিয়ে, অর্থাৎ হিটসিংয়ের উপরে যে ধরনের পেস্ট ইউজ করে থাকি এই ধরনের পেস্ট আমরা ইউজ করব এবং তারপরে আমরা এটার উপরে পিল্টারটা বসিয়ে দেব। বিষয়টা হচ্ছে অলমোস্ট কম্পিউটারের যে সিপিইউ বা প্রসেসরটাকে আসলে যেভাবে বসানো হয়ে থাকে সেরকমই, অর্থাৎ পেস্ট দিয়ে আপনি জাস্ট প্রসেসরটা ওখানে বসিয়ে দেবেন। তো সেরকমভাবে পিল্টারটা বসিয়ে দিতে হবে এবং এর সাথে আমরা যে সাইডটাতে গরম হয় ওই সাইডে আমরা অবশ্যই ফ্যান ইউজ করব, অর্থাৎ একটা কুলিং ফ্যান ইউজ করব, যার ফলে এখানে এই সাইডটা অনেক বেশি গরম হয়ে গেলেও ওই গরমটাকে আসলে বের করে দিতে পারবে। এবং
যাতে এই জিনিসটা আসলে টোটালি বেশি গরম না হয়ে যায় এই ব্যবস্থা আপনাকে করে দিতে হবে। এবং অন্য পাশেও আপনি পেস্ট দিয়ে দেবেন, ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে। পেস্ট দেওয়ার কারণ হচ্ছে এই পাশটা তো আসলে ঠান্ডা হবে, তো এই পাশেও আমরা একটা ছোট হিটসিংয়ের মতো ইউজ করব, যাতে এর টোটাল জিনিসটা ঠান্ডা হয়ে ফ্রিজের ভিতরের দিকে আসলে ছড়িয়ে দিতে পারে। তো আমাদের এখানে যে কাজটা করতে হবে, এখানে যে বড় হিটসিংটা দেখতে পাচ্ছেন এই জিনিসটাকে আমরা রাখবো ফ্রিজের বাইরে, এবং ছোট যে হিটসিং অর্থাৎ যে সাইডটা ঠান্ডা হচ্ছে এই জিনিসটাকে রাখবো আমরা ফ্রিজের ভিতরের দিকে। তো এবারে আমরা একটা বড় ফ্যান ইউজ করব, কুলিং ফ্যান, যেটা হচ্ছে গিয়ে যে পাশটা আমাদের গরম হবে ওই পাশের হিটসিংয়ের সাথে আমরা এই জিনিসটাকে বসিয়ে দেবো। তো এর ফলে যে জিনিসটা হবে, টোটাল গরমটা আসলে বের হয়ে যাবে এবং আপনার এই টোটাল জিনিসটাকে ঠান্ডা রাখতে সক্ষম হবে। তো পুরো জিনিসটাকে একটু টাইট ফিটভাবে রাখার জন্য আমি এখানে আসলে এক ধরনের স্ট্রিং ইউজ করেছি, যেটা দিয়ে বোথ সাইডটাকে আসলে আটকে দেওয়া হয়েছে, যার ফলে দুই সাইড থেকে প্রেশার দিয়ে মাঝখানে পিলটিয়ারটাকে রাখা হয়েছে। এর বড় হিটসিংয়ের পাশটা হচ্ছে গিয়ে এই সাইডটা গরম হবে এবং ছোট সাইডটা এটা হচ্ছে ঠান্ডা হবে। তো আমরা ছোট যে হিটসিংটা রয়েছে এটার উপরে একটা ছোট ফ্যান ইউজ করব। এর ফলে হবে কি, ফ্রিজের ভিতরের দিকেও এই ঠান্ডা বাতাসটা ছড়িয়ে দিতে পারবে। তো এইটা ব্যবহার করতে পারেন চাইলে, অথবা না ব্যবহার করলেও হবে। ব্যবহার করলে আপনি রেজাল্টটা বেশ ভালো পাবেন। এবারে ঠিক ভিডিওর মতো করে আমরা ফ্রিজের ব্যাক সাইডে এই টোটাল জিনিসটাকে বসিয়ে দেব, অর্থাৎ এতক্ষণ বসে যে এই মেশিনটা তৈরি করেছেন এই জিনিসটাকে এবার এখানে ইনস্টল করতে হবে। যে সাইডটা ঠান্ডা হবে সেই সাইডটা আমরা ফ্রিজের ভিতরে দিব, এবং যে সাইডটা আসলে গরম থাকবে সেটা ফ্রিজের টোটালি বাইরে রেখেছি। তো এবারে একটু ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমি ভিতরের দিকে ছোট ফ্যানটাকে ইউজ করব। তো এখানে আপনি চাইলে একটা ছোট ফ্যান দিয়ে দিতে পারেন। তো আপনাদের সুবিধার্থে বলে নিচ্ছি, এখানে যত ধরনের ফ্যান বা যে পিলটিয়ারটি ইউজ করা হয়েছে এগুলো সব কিন্তু 12 ভোল্টের, অর্থাৎ দুইটা সাইডের ফ্যানই আসলে 12 ভোল্টের। তো আপনারা 12 ভোল্টের ফ্যানগুলো ইউজ করতে পারেন, সেই ক্ষেত্রে রেজাল্টটা বেশ ভালো পাবেন। তো ফ্রিজের ভিতরটা আলোকিত করার জন্য, অর্থাৎ ফ্রিজটা খুললে যাতে একটা লাইট দেখা যায় বা একটা মোটামুটি আলো থাকে, এর জন্য আমরা এরকম একটা এলইডি লাইট ইউজ করতে পারি। তো এরকম ছোট্ট একটা লাইট আপনারা জাস্ট ভিতরে ইনস্টল করে দিবেন। সেই ক্ষেত্রে যে জিনিসটা হবে, আপনার ফ্রিজটা খুললে যেন প্রপার একটা আলো পাওয়া যায় এবং খুব সুন্দর লাগবে দেখতে। তো এর জন্য আমরা এরকম একটা লাইট ইউজ করব। তো এই দিকের কাজ আমাদের মোটামুটি কমপ্লিট। এবার ফ্রিজটাকে তো সুন্দর করতে হবে, এর জন্য আমরা এই ধরনের স্প্রে পেইন্ট ইউজ করতে পারি, এগুলোর দাম 150 টাকা। তো এই ধরনের স্প্রে পেইন্ট দিয়ে আমরা খুব সুন্দর করে ফ্রিজটাকে সাজিয়ে নেব। যদিও আমার ফ্রিজের সামনের অংশটিকে আমি আসলে একটা প্রিন্টেড স্টিকার দিয়ে আসলে মুড়ে দিয়েছি, যার ফলে দেখতে আরও সুন্দর লাগছে। তো আপনারা চাইলে এই ধরনের স্টিকার ইউজ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ফ্রিজটা অবশ্যই দেখতে সুন্দর লাগবে। তো ফ্রিজটার একটা হাতল দরকার, এর জন্য আমরা এরকম একটা হাতল ইউজ করতে পারি, এটাও ওই প্লাস্টিক পিভিসি বোর্ড কেটে বানানো হয়েছে। তো এবারে দেখুন আমরা যে কাজটা করব, ভিতরের দিকে আমাদের আসলে ফ্রিজের ভিতরে সেলফ থাকা উচিত। যেহেতু এটা একটা ফ্রিজ, অবশ্যই আপনাকে সেলফ তৈরি করে দিতে হবে, এবং যাতে আপনি দুইটা পার্টে জিনিস রাখতে পারেন, অর্থাৎ নিচের দিকে আপনি কোলা বা অন্য কিছু টাইপের কিছু রাখলেন, এবং উপরের দিকে আপনি চাইলে চকলেট রাখতে পারেন বা আপনার অন্য কোনো প্রয়োজনীয় জিনিস। তো এখানে সেলফটি তৈরি করার জন্য আমি একটু ভালো মোটা স্ট্র ইউজ করেছি, প্লাস্টিকের যে স্ট্রগুলো রয়েছে এগুলো দিয়ে সেলফটি তৈরি করা হয়েছে। এবারে আমাদের লাগবে এরকম একটা ট্রানজিস্টর, যেটা হচ্ছে L7805। এর কাজ হচ্ছে 12 ভোল্ট থেকে 5 ভোল্টে আউটপুট দেওয়া। তো এর সাথে লাগবে আমাদের একটি সুইচ, এবং এর সাথে লাগবে একটি ফিমেল 12 ভোল্ট চার্জিং পোর্ট। তো বেসিক্যালি আমরা যে কারণে আসলে ট্রানজিস্টরটা ইউজ করেছি 12 ভোল্ট থেকে 5 ভোল্ট করার জন্য, এর বিশেষ কারণটা হচ্ছে আমরা যে এলইডিটা ইউজ করেছিলাম ওইটা ছিল হচ্ছে গিয়ে মাত্র 5 ভোল্টের। তো আমরা তো দিচ্ছি ইনপুট 12 ভোল্ট, তো আমরা 12 ভোল্ট থেকে 5 ভোল্টে কনভার্ট করে নিলাম। তো এবারে আমরা টোটাল ওয়্যারিংটা করব। এই যে লাইন দুটো দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে এলইডির লাইন, অর্থাৎ যে লাইটটা লাগিয়েছিলাম এই লাইটটি। তো এর সাথে আমরা ডায়াগ্রামে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এরকমভাবে আমাদের সেই ট্রানজিস্টরটাকে কানেক্ট করে দেব, এবং যার ফলে আমরা এখানে 12 ভোল্ট দিলেও আউটপুটে আসবে হচ্ছে গিয়ে 5 ভোল্ট, এবং আমাদের লাইটটা প্রপারলি জ্বলতে পারবে। তো আপনারা এখানে যেভাবে কানেকশনটা দেখতে পাচ্ছেন এভাবে দিলেই চলবে। ভিডিও দেখে না বুঝে থাকলেও অবশ্যই আপনারা ডায়াগ্রামটি ফলো করবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন যে এখানে কী কাজটা করা হয়েছে। এরপরে আমরা ফ্যান বা পিলটিয়ারের অংশগুলো কানেক্ট করব। তো এখানে ডায়াগ্রামে ঠিক যা দেখতে পাচ্ছেন ঠিক এই কাজটা করলে আপনার সম্পূর্ণ জিনিসটি তৈরি হয়ে যাবে। তো এখানে ডায়াগ্রামের যে মূল জিনিসটা সেটা হচ্ছে এখানে যত ধরনের পার্টস বা যত ফ্যান যাই ব্যবহার করা হয়েছে কিনা সবগুলোর পজিটিভ এবং নেগেটিভ লাইনগুলোকে আলাদা আলাদা করবেন, অর্থাৎ পজিটিভগুলোকে আপনি একসাথে রাখবেন এবং নেগেটিভগুলোকে আলাদা রাখবেন। এবারে এই যে পজিটিভ লাইনটা রয়েছে এর একটাতে আপনি সুইচের একটা পাশে ইউজ করবেন, এবং অন্য পাশটা সুইচের যে অন্য সাইড এটা রয়েছে এটাকে আপনি ব্যবহার করবেন সেই যে চার্জিং পোর্ট
ফিমেল চার্জিং পোর্টের পজিটিভ সাইডে, এবং নেগেটিভ সাইডগুলো এনেও সবগুলো ঠিক ওই পোর্টের নেগেটিভ সাইডটাতে অ্যাড করে দেবেন। আপনার কাজ হচ্ছে জাস্ট এইটুকুই। তো এরপরে আপনার সবগুলো জিনিস একসাথে জুড়ে দিলেই চলবে, এবং জাস্ট সুন্দর করে একটু সেট আপ করে একটা জায়গায় আপনি রাখবেন, যার ফলে জিনিসটাকে একটু গুছিয়ে রাখা সম্ভব হয়। তো এখানে আমি গ্লুগান দিয়ে এই পাশটাতে আসলে বসিয়ে দিচ্ছি। তো এভাবে চাইলে আপনারা আরও সুন্দর করে বসাতে পারেন। যেহেতু এটা টিউটোরিয়াল পারপাস করা হচ্ছে, তাই টোটালি প্রফেশনাল আকারে করা হলো না। আমি মোটামুটি এখানে এটা সেট আপ করে দিলাম। তো আপনারা চাইলে আরও সুন্দর করে এই জিনিসটা সেট আপ করে নেবেন, যার ফলে দেখতে ব্যাক সাইডটাও সুন্দর লাগবে। তো এখানে আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। এখানে আমাদের সুইচ রয়েছে, ব্যাক সাইডের গরম হাওয়া বের হওয়ার জন্য ফ্যানটি রয়েছে, এবং আমাদের টোটাল জিনিসটাকে সেট আপ করা হয়ে গেছে। তো আমাদের ফ্রিজ মোটামুটি কমপ্লিট। এবারে আমাদের যে কাজটা করতে হবে, ইনপুট লাইন দিতে হবে। এর জন্য আমি ইউজ করেছি ল্যাপটপের যে চার্জার রয়েছে আমার, এই জিনিসটা আমি এখানে ব্যবহার করছি। তো ল্যাপটপের চার্জারগুলো 12 ভোল্ট হয়ে থাকে, আপনারা জানেন। তো এখানে সরাসরি আমি 12 ভোল্ট কানেক্ট করে দিচ্ছি, যেহেতু আমাদের ফ্রিজটি এখন টেস্টিং টাইম। সো আমরা এই জিনিসটা একটু চালিয়ে দেখি যে আসলে কাজ করে কিনা। তো দেখুন ভিতরে কিন্তু লাইট জ্বলতেছে। তো এবারে ভিতরে আমি কিছু জিনিস রাখলাম এবং 2 ঘন্টার জন্য আমি ওয়েট করলাম যে আসলে এটা কতটা কাজ করে। তো ভিতরের দিকটা অবশ্যই ঠান্ডা হচ্ছে, কারণ আমি বাইরের পিছনের যে সাইডটা, এখানে বেশ গরম বাতাস পাচ্ছিলাম। তো 2 ঘন্টা পরে আমাদের সেই কাঙ্ক্ষিত সময়টি চলে এসেছে। এবার আমরা জিনিসটাকে খুলে দেখব, এবং এর রেজাল্ট দেখে সত্যিই আমি আসলে খুবই খুশি হয়ে গিয়েছিলাম যে আসলে এই জিনিসটা কাজের। আমি মনে করেছিলাম যে এটা আসলে কতটা কাজের হবে আমি জানি না। তো আমি এর রেজাল্ট দেখে সত্যিই খুবই খুশি হয়েছিলাম, এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফ্রিজের ভিতরে রাখা সমস্ত জিনিসগুলোর উপরে এক ধরনের কুয়াশা বা এক ধরনের মানে বিন্দু বিন্দু পানি জমে যাচ্ছিল, যেটা সাধারণত আসলে আমাদের রেগুলার ফ্রিজগুলোতে হয়ে থাকে বা দেখা যায় যখন কোনো জিনিস ঠান্ডা হয়ে যায় তখন এই ধরনের জিনিস বোঝা যায়। তো এর রেজাল্ট দেখে সত্যিই আমি খুশি হয়েছি। তো আমি জানি না আপনাদের ভিডিওতে আসলে কতটুকু কী বোঝাতে সক্ষম হয়েছি। ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড ছিল, তারপর আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে।